আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল। আজকে আমরা বানাবো বিফ শিক কাবাব। এর জন্য যা যা লাগছে চলেন দেখে নিই। আমরা শিক কাবাবের জন্য একটি মশলা বানাবো। তার জন্য যা যা লাগছে: এলাচ 5টি, কাবাব চিনি 4টি, জয়ফল সামান্য পরিমাণ ও জয়ত্রী সামান্য পরিমাণ, দারচিনি 3 টুকরা, লবঙ্গ 3টি, শাহি জিরা লাগছে 1 চিমটি পরিমাণ। এখন এই সব মশলাগুলোকে একসাথে তেলে নিতে হবে। তেলে নেওয়া হয়ে গেলে এগুলোকে ব্লেন্ডারে দিয়ে পাউডার করে নিতে হবে। গরুর মাংস ম্যারিনেশনের জন্য যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগছে সেগুলো হলো: সরিষার তেল পরিমাণ মতো, টালা জিরা গুঁড়া 1 চা চামচ ও ধনিয়া গুঁড়া 1 চা চামচ, আদা বাটা 1 চা চামচ ও রসুন বাটা 1 চা চামচ। আমাদের বানানো মশলাটা: গোলমরিচ গুঁড়া 1 চা চামচ, পেঁপে বাটা 2 চা চামচ। আমরা এখানে গরুর মাংস হাফ কেজির একটু বেশি নিয়েছি, আর মাংসটাকে এরকম চিকন করে কেটে নিতে হবে ও লম্বা রাখতে হবে। আর লাগছে লেবু ও স্বাদমতো লবণ। আমরা গরুর মাংসের ভিতরে সব ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিব। দিয়ে দেওয়া হলে ভালোভাবে মাংসগুলোকে মাখিয়ে নেব। একটুখানি মাখিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি লেবু ও টমেটো সস। তারপরে আমরা মাংসটাকে 5 ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখব। আমরা 8-9টা ব্যাম্বু স্টিককে এখন পানিতে ভিজিয়ে রাখব, যাতে কাবাবটা খোলার সময় কাঠিতে না আটকিয়ে যায়। 5 ঘন্টা পরে এখন আমরা শিক কাবাবগুলোকে কাঠিতে গেঁথে নিচ্ছি। আমাদের মাংসগুলো ব্যাম্বু স্টিকে গেঁথে নেওয়া শেষ। এখন ভাজার পালা। গ্যাসের চুলায় আস্তে আস্তে সময় নিয়ে পুড়িয়ে পুড়িয়ে ভেজে নিতে হবে শিক কাবাবটি। তো আমাদের শিক কাবাবের রেসিপিটা এখন পুরোপুরি রেডি। আপনাদের যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।